আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া দ্য ওয়ে অফ এন্টারটেনমেন্ট। দর্শক, আজকে আমি আছি বেবি শপে। আপনারা জানেন বেবি শপ এমন একটা শোরুম যেখানে কিন্তু বাচ্চাদের অলমোস্ট সব ধরনের ড্রেস, খেলনা, জুতার কালেকশন পাওয়া যায় এবং অনেক অনেক বেস্ট কিছু কালেকশন পাওয়া যায়। তো আজকে কিন্তু আমি বেবি শপে আছি। আপনাদেরকে দেখাবো এই ভিডিওটাতে কিছু বেবি খেলনার কালেকশন যেগুলো কিন্তু সবসময় বেবি শপে পাওয়া যায়, আর কিছু বেবি অ্যাক্সেসরিজ। আর এগুলোর বাজেটটা বলে দিব, আর আপনাদেরকে এই শোরুমের অ্যাড্রেস বলবো। তাছাড়া আপনারা কিন্তু চাইলে আমি ভাইয়াদের একটা কন্ট্যাক্ট নাম্বার আপনাদের জন্য দিয়ে দিব ভিডিও শেষ, এবং ডিসক্রিপশন বক্সেও সেটা থাকবে। তো ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার এরিয়ায় তাদের শোরুমটা কোথায় আছে বা তাদের অফার চলছে কিনা এগুলোও জেনে নিতে পারেন। এবং তাদের কিন্তু প্রায়শই দেখা যায় বিভিন্ন ধরনের অফার থাকে, 50 থেকে 70% পর্যন্ত ডিসকাউন্টের। তো সেই সময় কিন্তু আপনারা দেখা যাবে যে ভাইয়াদের কাছে খোঁজ নিয়ে আসতে পারেন যে ভাইয়া অফারটা চলছে কিনা বা আমাদের রেডিও শোরুমটা করি। ঠিক আছে, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু খেলনা এবং এগুলোর প্রাইস আর বেবি অ্যাক্সেসরিজ। যেমন এখানে বেবি টয়েজের একটা এগুলো ছোট বেবিদের বেসিক্যালি লাগে, একদম ছোট বাচ্চাদের। এটা হচ্ছে 360 টাকা করে। ঠিক আছে, এবং এগুলোর মধ্যে কালার টালার ডিজাইনও চেঞ্জ আছে, অনেক ধরনের কালার এবং ডিজাইন আছে। আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে দেখেন এই ধরনের অনেক ডিজাইন এবং অনেক কালার আছে। ঠিক আছে, আচ্ছা এখানে আরেকটা খেলনা আছে বেবি টয়ের, এবং এটা কি বাঁশির মতো বাজবে? আচ্ছা, এটা কিন্তু বাঁশির মতোই বাজবে, বাঁশি খেলনা এটা। এবং এগুলোর প্রাইস হচ্ছে 360। এগুলো কি সবই 360 করে? আচ্ছা, 360 করেই হবে। এবং এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। ঠিক আছে, এবং এগুলো ছোট বেবিদের কিন্তু দেখা যায় যে ওরা হাতে নিয়ে খেলতে পারে। তো এগুলো কিন্তু 360 করে। এরপরে এখানে কিছু আছে আমি যেমন দেখতে পাচ্ছি। এটা জিনিসটা কি? টিথার বল। এটা কিভাবে? বাবুদের জন্য এটা এই খেলনাটা দিয়ে দিলে দেখা যাবে ওরা এটা কামড়ালো। এবং এটা তো ওয়াশ করা, মানে এটা কিভাবে কি? এটা কি ফাইবারের নাকি রাবার টাইপের? জিনিসটা কেমন? ফাইবারের। এটা ওয়াশ করে করে আপনারা দেখা যাবে বেবির হাতে দিলেন, ওরা হাত না কামড়িয়ে এটা খেলনাটা দিয়ে খেললো। আর এটার প্রাইসটা কিন্তু হচ্ছে 850 টাকা। ঠিক আছে, এবং এটার মধ্যে হয়তো কালার টালার পাওয়া যাবে, লাইক এই যে পেছনে আছে কয়েকটা কালার, আপনারা এসে পছন্দ করে নিতে পারেন। আচ্ছা, তারপর হচ্ছে বেবির ঝুনঝুনি। বাচ্চাদের ঝুনঝুনি হচ্ছে মোস্ট একটা কমন একটা খেলনা, যেটা আমরা সব বেবিদেরকেই দেই। এবং এটার মধ্যে কি সবই এক নাকি ভ্যারিয়েশন আছে? ও, এটা হচ্ছে সেম জিনিসটা দুইটা কালার এবং দুইটা ডিজাইনও হবে। আবার 3 পিসেরও হয়, আর 2 পিসের মধ্যে কি দুইটা ডিজাইন? ওটার মধ্যে 3 পিস হবে। আচ্ছা, আমি একটু দামটা দেখি। যেমন এখানে যেটা 2 পিস আছে এটার প্রাইসটা হচ্ছে 300 টাকা, এবং এটার মধ্যে যেটা 3 পিস এটা 360 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আবার 360 টাকা। এটা হচ্ছে 3 পিস। একটু দেখেন, এবং খেলনাগুলো অনেক হেভি, ঠিক না? অনেক হেভি, কিন্তু এগুলো নর্মাল মানে ফাইবার না, নিচে পড়লে ভাঙবে না, অনেক হেভি, এবং যত্ন করে রেখে দিতে পারবেন। তারপরে এটার মধ্যে যেটা 2 পিসটা আছে, এই যে এটার মধ্যে যেটা আবার 2 পিস আছে, দুইটাই হচ্ছে যে ঝুনঝুনি হাতে নিয়ে খেলতে পারবে। এটাও হচ্ছে 300, বড়টা বোধহয় 360 না? সেম প্রাইস। এই যে এটা হচ্ছে 3 পিস হবে, এটা হচ্ছে 360। তো আপনারা এই দুইটার মধ্যে যেটা ইচ্ছে নিতে পারেন। এবং এখানে যে খেলনাগুলো দেখেছি এখানে কিন্তু এগুলোর হিউজ ভ্যারিয়েশন আছে। যেমন আমি আপনাদেরকে একটু দেখাই যে এই খেলনাটা কি, এটা কি জিনিস? ওই বেবি টিথারের মতো কাজ করবে, লাইক বেবি মুখে দিয়ে মানে খেলতে পারবে। এটা হচ্ছে 360। মানে এই টাইপের খেলনাগুলো আপনারা যা দেখবেন 360 টাকা করে অলমোস্ট। আচ্ছা, এখানে কিছু বেবি টয় আছে, যেমন এই কারগুলো হবে 290। এখানে প্রত্যেকটা কার্টুনের প্রাইস দেওয়া আছে। এগুলো পার পিস হবে 290। এই যে এই ধরনের খেলনাগুলো, এগুলো বাচ্চারা দেখা যায় অনেক পছন্দ করে এবং দেখতেও কিউট। এছাড়া দেখা গেল কোথাও গেলেন সঙ্গে করে কিন্তু ক্যারি করতে পারবেন। আচ্ছা, এরপরে হেলিকপ্টার একটা খেলনা আছে যেটা 240 টাকা করে হবে পার পিস। একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে অনেকগুলো কালার আছে এবং সেম ডিজাইন না, একটা হচ্ছে হেলিকপ্টার, একটা হচ্ছে প্লেন। এটা আবার দুই দিকে হচ্ছে পাখা। এগুলো 240 করে। এখানে একটা ফিশ গেম আছে, এটার প্রাইসটা হচ্ছে 210 টাকা পার পিস। এই যে দেখেন, আমি দেখাই, এই যে অনেক কিউট, কিন্তু এই যে ফিশটা একটু দেখতে পারেন আপনারা, অনেক কিউট, ছোট। এটা কি স্প্রিং এর মতো চলে নাকি বিষয়টা কেমন? আচ্ছা, এটা কি সাউন্ড টোন করে কিছু নাকি? সাউন্ড করবে না, চলবে। এটা 210 টাকা করে পার পিস। তারপর আছে 240 টাকা পার পিসে এই যে এই ধরনের কারগুলা আপনারা দেখতে পারেন। এরপরে যেটা আছে এখানে টেলিফোন সেট আছে। এটা মিউজিক হয়? জি, এটা মিউজিক সিস্টেম, একটা বাটন একটা কাপ। ও আচ্ছা, সে প্রেস করবে সাউন্ড হবে, প্রেস করবে সাউন্ড। এগুলো কত করে পার পিস? 250 টাকা। 250 করে হচ্ছে পার পিস। এই যে এগুলো।
আর এরপরে এটা কি ম্যাজিক পেনের মতো নাকি, মানে দেখতে ওরকমই মনে হচ্ছে। ব্যাটারি দিলে এটা মিউজিক করবে, লাইটিং করবে, প্লাস হাতে তালি দিবে। হাতে তালি দিবে এবং সেই সময় একটা শব্দ হবে। ছোট বাবুদের দেখা যায় ভালো লাগে, ওরা তো লাইটিং খেলনা দেখলেই পছন্দ করে। এটা হচ্ছে 340 টাকা পিস। আচ্ছা এখানে কিছু ড্রাগনের কিছু খেলনা আছে, এগুলো বোধহয় যে ঘুরিয়ে দিলে স্প্রিং এর মতো চলবে এবং অনেকগুলো কালার ডিজাইন আছে। এগুলো কত করে পিস ভাইয়া? 240 টাকা। আচ্ছা এগুলো কিন্তু আবার 240 টাকা করে পিস। এছাড়া আরো অনেক খেলনা আছে, এই জায়গায় আমি দেখছি, দেখানোর ট্রাই করি। এই যে এখানে ছোট ট্রেন আছে, এগুলো কত করে? 160 টাকা। এগুলো আবার 160 টাকা পিস হবে। এবং এটার মধ্যে আরেকটা আছে একটু কার টাইপের, যেটা হচ্ছে একটু বড় না? এগুলো কনস্ট্রাকশনের কাজের যে গাড়িগুলো ওগুলো শেপে আছে, এগুলো পার পিস হচ্ছে 300 টাকা। আচ্ছা এরপর একটু নিচের দিকে দেখি, এটা বোধহয় কি আপনার গান? এটা ব্যাটারি দিলে এটা কি ওয়াটার কিছু হবে নাকি জাস্ট মিউজিক হবে? মিউজিক করবে, লাইটিং করবে। এটা প্রাইস কত? এটা 440 টাকা। এটা 440 টাকা পিস। ওখানে আবার একটা ফিশ আছে, খুব কালারফুল একটা ফিশ। এটা কি বডিটা কি মানে কিছু হয়? বডিটা লেসটা এরকম নাড়া দিবে, না নেড়ে এটা চলবে। এটা ব্যাটারিটা নাকি জাস্ট স্প্রিং? আচ্ছা এটা পার পিস কত? 200 টাকা। এটা আবার কিন্তু 200। এখানে আরেকটা বড় কার আছে, স্পাইডারম্যান। এগুলো কত করে? এগুলো আবার 360। এই যে এটাই যে দেখেন ভাইয়ার হাতে আমি দেখাচ্ছি আপনাদের, স্পাইডারম্যানে আছে, তারপর আরো বোধহয় 2-4টা কার্টুনে পাওয়া যাবে, ঠিক না? অ্যাভেঞ্জার্স এর আছে। এটা হবে অ্যাভেঞ্জার্স এর টাইপ। ওকে ঠিক আছে। এটা ইজিলি ফোল্ডিং করা যাবে। রাইট, এটা ইজিলি ফোল্ডিং হবে। আচ্ছা এখানে আরো কিছু খেলনা আছে, আমি যেহেতু খেলনা দেখাচ্ছি আপনাদেরকে দেখাবো। আপনি কি রাখবেন ওখানে? দেখেন। আচ্ছা এখানে কিন্তু আরো কিছু খেলনা আছে, যে এটা হচ্ছে আইসক্রিম শপ, একটা আইসক্রিম শপ। এগুলো কত করে আছে? 490, 280, মানে হিসাবটা কিভাবে কোনটা? আইসক্রিম শপ যেটা, এটা 290 টাকা। 290। আর এখানে যে কার আছে এগুলো? এটা 490। এগুলো 490। এটাও? এটা 250। 250। আচ্ছা এখানে যে কারগুলো আছে এটাও কি ফিক্স একই রকম না? এটা 280। আচ্ছা এটা কি হচ্ছে ম্যাজিক্যাল ম্যাগনেট? এটা কিসের খেলনাটা? এটা হলো যে চুম্বক সিস্টেম করা আছে, এটা কি একটার সাথে লেগে আরেকটা খেলনা বানানো যাবে? এটার সাথে একটা খেলনা তৈরি করা যাবে। কত পিসের এটা দেয়া আছে? 22 পিসের। 22 পিসের একটা সেট। এটা প্রাইস আসবে আপনার 1100 টাকা। আচ্ছা এটা কিন্তু 1100 টাকা হবে আপনাদের জন্য, ঠিক আছে? বেবিদের দেখা যাবে ম্যাগনেট সিস্টেম, তো বিভিন্ন খেলনা বানিয়ে খেলতে পারবে। আচ্ছা এখানে 490 টাকার একটা খেলনা আছে, বের করতে হবে না? এই যে দেখাচ্ছি জাস্ট, এই যে কারগুলো। এটা কি ব্যাটারি হবে? মিউজিক হবে, মিউজিক করবে, লাইটিং করবে। আচ্ছা এটা কিন্তু পার পিস 490 টাকা। তো দুইটা কালার আছে, দুইটা কালার হবে, একটা ব্রাউন আর একটা ব্লু। আচ্ছা নিচে আরেকটা কার আছে, এটা কত ভাইয়া? 200। এটা 200 টাকা এবং এটা ঝুনঝুন করবে, ঝুনঝুন শব্দ হবে। রাইট, সুন্দর কিন্তু কিউট। এগুলো হচ্ছে কত? এটা 200 টাকা করে। 200 টাকা করে হচ্ছে পার পিস। আচ্ছা এখানে একটা আছে রকেট, এগুলো কত করে? বিমান টাইপ, এটা হলো যে 180 টাকা পিস। আচ্ছা এগুলো কিন্তু 180 টাকা পিস এবং অনেকগুলো কালার আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, যেটা ইচ্ছা নিতে পারেন। এখানে যে রোবট আছে, রোবটটা হচ্ছে কত জানো? রোবট 250 টাকা। এটা কিন্তু হচ্ছে 250 টাকা হবে রোবট। এটা স্প্রিং, চলবে, হাত নাড়বে। চলবে, হাত নাড়বে। জি। আচ্ছা তারপরে এখানে কি এটা, ওইটা কি যে লাইটিং গানগুলা? লাইটিং গান, এটা পে পে শব্দ করবে। জি, এটা শব্দ করবে প্লাস লাইটিং হবে এটা। আচ্ছা লাইটিং হবে। এটা হচ্ছে 300 টাকা করে আছে পার পিস, ঠিক আছে? এই যে 300 টাকা করে পার পিস, কালার হবে অনেকগুলা। এছাড়া এখানে আরো কিছু খেলনা আছে, আমি দুই একটা কালেকশন দেখাবো। এটা কি কোনো সেট ভাই খেলনার? এটা পাঁচ বল, ছোট বাবুদের হাতে নিয়ে খেলার জন্য। ছোট পাঁচ করতে পারবে। কয়টা বল আছে এটাতে? এটা কি পার পিস হিসাবে নাকি কিভাবে? ছয়টা বল আছে, একটা সেট সম্পূর্ণ। এটা সম্পূর্ণ সেট 1200 টাকা পড়বে এটা। আচ্ছা এটা 1200 টাকা এবং এগুলো কিন্তু অনেক হেভি, এটা কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই, ঠিক আছে? আর বাবু দেখা যাবে ওয়াশ করে করে বাবুকে দিলেন, মুখে দিলেও কোনো প্রবলেম নাই। আচ্ছা এটা কি, এখানে কি এগুলো সেট নাকি এগুলো সিঙ্গেল? কিভাবে এটা? সিঙ্গেল, এটা হলো রোবট সিস্টেম। আচ্ছা এটা তো মনে হচ্ছে যে রোবট আকৃতিও করা যাবে এবং কার হয়ে যাবে, ট্রেন আকৃতিও করা যাবে। এখানে এটা ট্রেন হয়ে যাবে, এটা কি এই শেপে হয়ে যাবে? এই শেপগুলো হবে। এখন এই শেপটা করা আছে, এটা অটোমেটিক্যালি সেটিং করে ট্রেন আকৃতি দেওয়া যাবে। এরকম এখানে বোধহয় অনেকগুলো কালার আছে না? এটার কালার আছে 3টা কালার হবে। এগুলো কত করে প্রাইস? এগুলো 1050 টাকা করে। আচ্ছা এগুলো কিন্তু পার পিস 1050 করে পড়বে দর্শক, ঠিক আছে? আচ্ছা এখানে কিছু কার আছে, এই যে এগুলো কি ট্রান্সফর্মার টাইপের নাকি? এগুলো না, এগুলো বোধহয় আমরা দেখে আসছি, ঠিক না ভাইয়া? আচ্ছা এখানে আরো কিছু খেলনা আছে, এগুলো কত করে পিস আছে? এগুলো 300 করে, 360 করে, দুটো 300 এবং 360 করে, অলমোস্ট এই বাজেটে আপনারা পেয়ে যাবেন। ইরেজার আছে, এগুলো দেখতে। এগুলো ইরেজার সেটগুলো আছে, এটা আবার খাবারের শেপে আছে। ওয়াও, এখানে আবার কিছু আছে যে ফিশ আইটেম, মানে এরকম বিভিন্ন খেলনা হবে। এগুলো কত করে সেট হয়? সেট 140 করে, 140 করে, 70 করে, 80 করে। 70, 80, 140 এই রেঞ্জের মধ্যে अवेलेबल,
তো দর্শক আজকে আমরা বেবি শপের, এটা হচ্ছে উত্তরার শোরুমে ছিলাম, যেটা হচ্ছে পলওয়েল কানেকশনের 4th ফ্লোর, 4 তলায়। আর আপনারা আপনাদের নিকটস্থ এরিয়া বা এই শোরুমের সম্পর্কে ইনফরমেশন বা ডিসকাউন্ট বাজেট চলছে কিনা, এইগুলোর সংক্রান্ত তথ্য জানতে কিন্তু তাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে একটা নাম্বার আছে 01708408802, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এখানকার ম্যানেজার ভাইয়ের নাম্বার এটা। আর এছাড়া আপনারা কিন্তু আপনাদের নিকটস্থ এরিয়া ভিজিট করতে পারেন তাদের চমৎকার সব কালেকশনের জন্য। আশা করি কালেকশনগুলো ভালো লাগলে আপনারা বেবি শপে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।